এটা অটো ঠিক হয়ে গেছে, তো এটা হচ্ছে এখন এবং এটাকে এইখানে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো আমরা চলে আসলাম হচ্ছে একটি আনবক্সিং ভিডিও নিয়ে। আর আনবক্সিং ভিডিওটি হচ্ছে আমার অনেক দিনের একটা, মানে অনেকে বলতেছিলেন যে ভাই ভিডিও আসতেছে না কেন, মানে ব্লগ কোথায়, এই করতেছেন এই কোথায়। তো হচ্ছে এটার একটা রিজনও ছিল, আর সেটার সবচেয়ে বড় রিজন ছিল হচ্ছে ভালো একটা গিম্বল ছিল না। আর অবশেষে আজকে হচ্ছে যে সেই গিম্বলটি স্মুথ কিউ 3 যে কম্বো প্যাক গিম্বলটি হাতে পেয়েছি। তো এটা হচ্ছে একটি আনবক্স করব। আর এই আনবক্স আমার আবেগ ভালোবাসাটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। মানে আপনারা আমার তো একটা ফ্যামিলির মতো, আর আমার ফ্যামিলি, আমি তাই আনবক্স করি না, আপনাদের না দেখা এখনো ফুল ইনটেক আছে। আনবক্স করব এবং আনবক্সিং এর যে আবেগ অনুভূতিটা সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য এতক্ষণ বসেছিলাম। এই আধা ঘন্টা 1 ঘন্টার আগেই হাতে পেয়েছি। তো হচ্ছে এখন থেকে আশা করি হচ্ছে আমি এটা আনবক্স করার পরে, তো ইনশাল্লাহ এখন থেকে যে ডিস্ট্রিক্ট ওয়াইজ ব্লগগুলো খুব পাবেন আপনারা, ডিস্ট্রিক্ট ওয়াইজ এবং বিভিন্ন ধরনের ভিডিও আসবে। তো সেই পর্যন্ত সাথে থাকবেন। এখনো যারা রফিক্স ক্রিয়েশনকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব দ্য রফিক্স ক্রিয়েশন এন্ড পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো এখন হচ্ছে কথা না বাড়াই একটু আনবক্স করি, তো সাথেই থাকেন। তো এই যে আনবক্স করার জন্য বিশাল ছুরি রাখছি, যারা সাবস্ক্রাইব না করবেন তাদেরকে কেটে ফেলবো। খুবই আবেগ ছিল এটা, বাবা, আবেগ আর ভালোবাসা শেয়ার করতেছি আপনাদের সাথে। তো এটা হচ্ছে প্রথমে পলিটা কেটে নিচ্ছি। আমি আশা করি আপনারা আর জীবনও দেখেন না এত বড় ছুরি দিয়ে কেউ আনবক্স করছে। সামান্য পলি কাটার জন্য যেই ইয়াটা নিছি। তো এখন হচ্ছে পলিটা সরাই ফেলছি। তো আরেকটি বড় কথা হচ্ছে, এটা হচ্ছে নিউ ক্যামেরা ওয়ার্ল্ড থেকে আনছি। নিউ ক্যামেরা ওয়ার্ল্ড থেকে, এটার শপ নাম্বার হচ্ছে বসুন্ধরা, এটার শপ অ্যাড্রেস। এবং এখানে তাদের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এটা আমি অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি সহ। এবং এটা খুললে এখন একটা চমক দেখবেন আপনারা, খুবই সুন্দর, ওয়াও। এই যে বেরোবে এখন, আহ স্মুথ কিউ 3 অবশেষে হাতে পেলাম। অবশ্য বক্স পড়ে গেছে, বক্সের মধ্যে হয়তো কিছু কার্ড, ওয়ারেন্টি কার্ড আছে। এটা হচ্ছে অফিসিয়ালি কিনেছি আমি। এটা 1 বছরের ওয়ারেন্টি কার্ড, 1 বছর এবং 10 days রিপ্লেসমেন্ট ফ্রি ওয়ারেন্টি কার্ড আছে। তো এখন হচ্ছে বক্সটা খুলবো। ভাই এটা কি কোনো গিম্বলের বক্স না কি ভাই? ওয়াও, অসাধারণ, খুবই সুন্দর। তো আমি হচ্ছে এই গিম্বল কেনার আগে অনেক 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 রিভিউ দেখে, আহ অনেক অনেক রিভিউ এন্ড দেখার পরে ডিসিশন নিলাম যে না, স্মুথ কিউ 3টাই হচ্ছে। আমি যেহেতু আইওএস ইউজার, মানে অ্যান্ড্রয়েড ইউজ করি না, অ্যাপেল ইউজার, তাই এটাই আমার জন্য বেস্ট হবে। আমি রিভিউ টিভিউ দেখার পরে ডিসিশন নিলাম, কারণ এটার সাথে আবার একটা ইয়ে আছে। তো এই হচ্ছে গিম্বল, এবং এটার কিছু আনলক আছে, এটা লক আছে, অবশ্য আনলক করে নিতে হবে এটা। ইয়েস, কিছু অ্যাপস আছে, অ্যাপস নামাই নিতে হবে, তো সেটার পরে আরো অসাধারণ লাগবে। এটা খুবই সুন্দর লাগতেছে এটা, এখন থেকে ফাটাফাটি ভিডিও হবে। ওয়াও। আর এটা হচ্ছে যে নিচের স্ট্যান্ডটা হচ্ছে এখানে। এটা চাইলে আমি নিচে ফল্ড করেও, মানে স্ট্যান্ড লাগাইও ভিডিও করতে পারবো। খুবই সুন্দর, ওয়াও। তো এটার যদি আপনার কোনো ফিচার বা কোনো সম্পর্কে জানতে ইচ্ছা করে, তো সে হচ্ছে ইউটিউবে অনেক রিভিউ আছে, সেটা দেখে নেবেন। এবং যদি কারো গিম্বল লাগে, আমি খুবই সুন্দর, এবং চার্জিং পোর্ট টোর্ট অনেক কিছু দেওয়া আছে এটার মধ্যে। এটা হচ্ছে একটি বই, এটা কিভাবে কি করতে হবে। এন্ড এটা হচ্ছে একটা চার্জিং কেবল দেওয়া আছে অবশ্য। হ্যাঁ, টাইপ সি, সুন্দর সুন্দর করছে, একটু আপডেট আছে। এবং এটা হচ্ছে আরেকটা এক্সট্রা দেওয়া আছে। আর এই যে হচ্ছে আপনার যে ওয়ারেন্টি কার্ডটা, এটার মাধ্যমে হচ্ছে আমি সবকিছু স্ক্যানিং করে, এবং অ্যাপস আছে হচ্ছে, অ্যাপস ট্যাপস দিয়ে, প্রাইমেট দিয়ে অনেক কিছু আপডেট করতে পারবো, অনেকগুলো ফিচার আমি ইউজ করতে পারবো এটার জন্য। তো রাইট নাও হচ্ছে এটাকে এখন অন করব। এটাকে অন করে হচ্ছে ফোন সেট আপ দিয়ে দেখবো আসলে কীরকম হচ্ছে। তো এখন হচ্ছে এটা অন করার সিস্টেম, এটার পিছনে 2টা বাটন আছে, তো এটা টিপ দিয়ে ধরে রাখলে হচ্ছে অন হয়ে যাবে। তবে সব এখন হচ্ছে অন হয়ে গেছে, এটা অলরেডি অন হলে এই সাইডে সবুজ বাতিগুলো জ্বলবে এইভাবে। তো এখন হচ্ছে অন হওয়ার পর আমি এখন ফোনটা এখন, আচ্ছা এটা হল। তো এখন হচ্ছে এটাকে ফোন সেট আপ দিয়েছি, এখানে হচ্ছে অন করে আপনাদেরকে দেখাবো। এখানে হচ্ছে পিছনে যে পাওয়ার বাটনটা আছে, এটা চাপ দিয়ে ধরে রাখলে অন হয়ে যাবে। তো এখন এটা হচ্ছে অন করলাম, এখন হচ্ছে এটা অটো ঠিক হয়ে গেছে। তো এটা হচ্ছে এখন এবং এটাকে এইখানে পিছনে 3টা ক্লিক করলে হচ্ছে হয় না কেন। ও, এখানে যে বাটনটা আছে এটা দিয়ে হচ্ছে এইদিকে ওদিক করানো যাবে। ওয়াও,
ও, অসাধারণ অসাধারণ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। তো আশা করি ভিডিওটি খুব সুন্দর হয়েছে, ভিডিওটি কেমন হয়েছে জানাবেন। তো লেটস এনজয় দিস ভিডিও। দেখা হবে আবার নতুন করে ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।